সমস্যা নাই। এই দেখেন একেবারে কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। 10টা করে পর আছে। নটটার পরগুলো একটু দেখাই দিই, পরগুলো দেখি ভাই। মাশাআল্লাহ দেখেন তো উঠে দিবেন না। কি রকম চাচ্ছেন? দুইটা রেজাল্ট করা ভাই। ওই যে গত সপ্তাহে বিক্রি করলাম না নাইরাগুলা, একই রেজাল্টের দিকে তো মাশাআল্লাহ রেজাল্ট কোয়ালিটি। অনেকেই বলে যে ভাই নট ভালো ঢাকালা নট দেন, একেবারে অরিজিনালি। কাস্টমাররা তো বুঝে না। একসাথে দেখাচ্ছি, এরপরে হচ্ছে আমরা গিরিবাজের দিকে যাবো ইনশাআল্লাহ। দেখেন কালারটা ঠিক আছে, একেবারে অরিজিনাল সুন্দর কোয়ালিটি। একেবারে খুব চট বান কিনে তারা কালেকশন হয়ে গেছে। কি রকম চাচ্ছেন পেটটা? কিন্তু আপনি সচরাচর দেখেন না, একেবারে আনকমন। ওই চোখটা যেরকম এই চোখটা ওরকম সেম চোখ। আমি নরি বিক্রি করতে পারবো 1500। নটটা দর্শক একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট পাবে। নরমালি একটু দুইটাই ধরে তো গৌদ সুস্থতেছে, কোনো ঘটনা নেই। একবার র আর্মি কিনতে গেলে এই বাজারে এখনো 8000। ভিডিও শেষ পর্যায়ে ভিডিওটা কিন্তু ইন্ডিয়ান ব্লাড, আমার লোকাল ব্লাডের কালদম নেক্সট। আর যদি ভাঙা নিতে চাই সেক্ষেত্রে বাঁকা দুইটা 2000, কালদম দুইটা 3500, টোটাল 5500 টাকা। আর যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রে 5000 টাকা দিয়ে দেবো লাস্ট অফার। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আমরা কিন্তু চলে আসছি আলবি ভাইয়ের খামারে। তো আলবি ভাইয়ের খামারে আপনারা জানেন যে আসলে কত সুন্দর সুন্দর কবুতর আপনাদের দেখানো হয় বা আপনারা কালেকশন করেন। তো এখানে যেমন হচ্ছে গ্রিবাজ ভালো আইটেম থাকে বিশেষ করে উড়ানোর জন্য, সেই সাথে কিন্তু আপনার হচ্ছে যে কালারিংয়ের অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে। তো যারা আসলে গ্রিবাজ এবং কালারিং দুই ধরনের কবুতর চান তারা আসলে আলবি ভাইয়ের ভিডিও কেমন হয় তারা জানেন বা যারা দেখেন। তো আমরা আজকেও কিন্তু বেশ ভালো কিছু কালেকশন আশা করি আপনাদের দেখাতে পারবো। তো না টেনে আসলে পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে হয়তো বা আপনার পছন্দের পেয়ারটা আপনি নিতে পারবেন। বেশ কিছু পুরনো জাতের কবুতর আজকে কয়েকটা নর আছে খুব সুন্দর সুন্দর, আমি আপনাদের ভিডিও ইন ডিটেলস যখন দেখাবো তখন হয়তো বুঝতে পারবেন। তো চলেন আমরা আলবি ভাইয়ের সাথে একটু কথা বলি, তারপরে পেয়ারগুলো দেখি। এখানে পেয়ারগুলো রাখা আছে, এছাড়াও আরও সুন্দর সুন্দর পেয়ার আছে কিছু, তো আশা করি আপনারা দেখতে পারবেন। তো আলবি ভাই কি অবস্থা আপনার? প্রথমে আমরা শুরু করবো এক পেয়ার মুজাওয়ালা চিলা থেকে, ঠিক আছে? মুজাওয়ালা একেবারে ফুল মুজা, ঠিক আছে? তাহলে নতুন দর্শকদের জন্য ঠিকানাটা একটু বলে দেন। ঠিকানাটা হলো শনির একটা যাত্রাবাড়ি ঢাকা। শনির একটা যাত্রাবাড়ি ঢাকা। আর দর্শক যারা হচ্ছে আইসা দেখে নিতে পারবেন, আমি সবসময় ভিডিওতে বলি তাদের জন্য সবচেয়ে ভালো হয়, একটু কষ্ট হলো যদি আপনি আইসা দেখে কবুতরটা নিয়ে যান, সেটা সবচেয়ে ভালো হয়। তো আর ডেলিভারি তো আশা করি সম্ভব, মানে আলোচনা সাপেক্ষে ডেলিভারি সম্ভব, সমস্যা নাই। আর যে যদি কেউ আইসা নিতে সেক্ষেত্রে আমার লোকেশনটা একদমই শর্টকাট। শনি একটা মেইন রোডের সাথে আমার বাসা। জাস্ট শনির একটা আইসা আপনি ফোন দিবেন, অথবা আরো আগে যদি ফোন দিয়ে আসতেছেন আসবেন। তো ভাই প্রথমে যে চিলা পেয়ারটা দেখতে পাচ্ছি, এই মুজাওয়ালা চিলা পেয়ারটা কত চাচ্ছেন? এটা 1200 টাকা রাখা যাবে। 1200 কি একদম? 1000 টাকা রাখা যাবে ফিক্সড ভাই, এটা ফাইনাল। ঠিক আছে, থ্যাংক ইউ ভাই। দর্শক মুজাওয়ালা ফুল মুজা আছে কিন্তু, এটা খেয়াল করেন, ফুল মুজাওয়ালা একটা পেয়ার 1000 টাকা। ঠিক আছে ভাই। দুইটাই অরেঞ্জ একেবারে। দর্শক এরপর একটা কালারিং পেয়ার দেখবো, দেখেন ময়না জ্যাকেটের পেয়ার। দুইটাই কিন্তু মাশাআল্লাহ সমান সাইজের, বেশ বড়। ফ্লাইং এ খুবই ভালো, দেখতে সুন্দর। ওটা শুধু নটটা একটু ধরে দেখেন, আর গিয়ারটা একটু ধরে, যদিও মাদির গিয়ারটা মনে হয় বেশি সুন্দর, মাদিরটা লাল বেশি। এটা হচ্ছে নটটা দর্শক, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। মাদিরটা একটু ধরে নেয়, লুকাই কি মনছে বাবা, এত সুন্দর চোখ। বাচ্চা কাচ্চা যে দিক থেকে উঠে ওদিকে না। কিরকম চাচ্ছেন পেয়ারটা? মাত্র 1000 টাকা। এই পেয়ারটা মাত্র 1000 টাকা জন্য মাত্র 1000 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড। সেই পেয়ারটা যদি 1000 টাকা হয় তাহলে কিন্তু খুব বেশি না, যদি চান আপনি নিতে পারেন, যদি আপনার ভালো লাগে। আমার সীমিত লাভ পছন্দ করেন, চেষ্টা করি কেউ দামাদামি করবেন। ঠিক আছে ভাই। তারপরে দেখবো হচ্ছে একটা সুন্দর সুইট হেল মুসলমান পেয়ার।
মিচমিচে কালো একেবারে। নরমালি দুইটাই রেজাল্ট করা ভাই। ওই যে গত সপ্তাহে বিক্রি করলাম না নাইরাগুলা, একই সাথে ছাড়া, মাওয়া প্লাস জাওয়াতকান্দি জুরোডের থেকে ছাড়া। মাশাআল্লাহ, নাইরা পেটা চলে গেছে, এখন চুইঠাল আছে। ভাই আমাদের নটটা একটু ধরে দেখান জাস্ট। এগুলো দেখতেও সুন্দর, প্লাস রেজাল্টের দিকে তো মাশাআল্লাহ। এই যে ফেজার কোয়ালিটি দেখেন, লেজ একেবারে 12টা ফ্রেশ, কোনো একটা মিসমার্ক নেই। আর উড়াইতে গেলে তার কি বলবো, রেজাল্ট তো করাই আছে। যারা রেজাল্ট করাও কালেকশন করতে চান কালারিং, তারা নিতে পারেন। কত চাচ্ছেন পেয়ারটা? এটা 1500 টাকা রাখবো ফিক্সড। ফিক্সড 1500। রেজাল্ট আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সবকিছু ওকে, সমস্যা নেই। দর্শক ভালো লাগলো অবশ্যই কালেকশন করবেন। 1500 টাকা। দর্শক এরপরে আরেকটা আপনাদের কাঙ্ক্ষিত পেয়ার দেখো, অনেকেই পছন্দ করেন, খুঁজেন অনেক সময়। লাল দোবাস একটা পেয়ার, নটটা দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের একটা নট। এই হচ্ছে মাদিটা। দুইটাই রানিং ডিম বাচ্চা ওকে আছে, দুইটাই লাল গিয়ার, তুমি পুট্টু দেখ। নটটা একটু ধরে দেখি। এটা কিরকম চাচ্ছেন ভাই? এই পেটা 1800 টাকা রাখা যাবে ফাইনাল। এটা কি লাস্ট? এটাই লাস্ট। দর্শক 1800। 2025 বিক্রি করছে আপনার ভিডিওতে ভাই, এখন কমাই দিলাম 1800। ঠিক আছে দর্শক, গড় একটা পেয়ার দেখাবো। মাদিটা একটু গিয়ারটা দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা মাদিটা এটা হচ্ছে নটটা। পুরো গরম নর, কিন্তু পুরো চেতা ভাই, হাতেই ডাকে পারে না। অনেকেই বলে যে ভাই নর ভালো ডাকালা নর দেন। কিরকম চাচ্ছেন দেখেন পেয়ারটা? ডাক দেখেন, 2000 টাকা রাখবে একদম ভাই। একবারে পুতুল গররা বুট ছোটের 2000 টাকা হলে বিক্রি করবো। দুটোটাই সাপচোক, 10টা করে পর আছে। নটটার পরগুলো একটু দেখাই দিই। ঠিক আছে, চোখটা ধরুন। ঠিক আছে, একেবারে ডাউন শেপ ভাই, খুবই সুন্দর। ঠিক আছে নাও সিলভার দাম একটা পেয়ার দেখাবো, দেখেন। একেবারে অরিজিনাল ইন্ডিয়ান যে ব্লাড লাইন, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান ব্লাড লাইন, কোনো ভেজাল নাই। আমাদের দেশে সিলভার দাম কখনো মাকড়া হয় না, এটা মাকড়া। ইউনিক একটা ব্রিড, সাইজ খুবই বড়। সিলভার দাম একটা পেয়ার, নটটা দেখেন, সাইজটা মাশাআল্লাহ। আর মনে করেন ফ্লাইং এর কথা কি বলবো, 5 ঘন্টা 6 ঘন্টা কোনো ঘটনা না ইনশাআল্লাহ। এত সুন্দরভাবে বাসে দেখতে ভালো লাগে ভাই, একেবারে উপরে চলে যায় এগুলির ব্লাড লাইন। দেখছি আমি নিজে, ফ্লাইং দেখছি এগুলো। কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই? এটা 2000 টাকা রাখবো ভাই ফিক্সড। ঠিক 2000? জি ভাই, এটা ইউনিক ব্রিড ভাই, কারো কাছে পাবে না ভাই এগুলো। ঠিক আছে ভাই। দর্শক এরপর কালদম একটা পেয়ার দেখবো, এটা হচ্ছে চুইঠাল। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে কিন্তু, দেখেন। মাটিটা দেখি। নিউ অ্যাডাল ভাই, 1 দশকের, ঠিক আছে। 2 দশক কমপ্লিট হলে ফুল মনে করেন যে যা দেখতেছেন কালো টালো যা আছে সব ক্লিয়ার হয়ে যাবে। নটটা ক্লিয়ার আছে, মাটিটার গলার এখান থেকে এখন একটু কালো আছে। এই আমি দেখেন 2টা কবুতর আমি ধরে দেখাই। 2টা কবুতর 1 দশকের, 2টা কবুতর ফেদার ক্লিয়ার হচ্ছে। কালদম যারা পালে তারা বুঝতে পারবে যে ফেদার এটা পরে পড়লে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এটা কিন্তু এখন শাপলা হয়ে গেছে। এই ছেলে দেখেন, এই যে দেখেন 1 দশক কমপ্লিট করছে, এই 1 দশকের ফেদার। মাদিটা দেখেন, এগুলো আর কি কালদম যারা পালে তারা জানে যে 2 দশকের আগে কালদম কবুতর ক্লিয়ার হয় না। এই যে এটা যখন আর 1 দশক কমপ্লিট করবে তখন এগুলো থাকবে না। এই যে যা দেখতেছেন কিছুই থাকবে না, মাত্র 1 দশকের কবুতর। ঠিক আছে। এটা কিরকম চাচ্ছেন ভাই? এটা 1500 টাকা রাখা যাবে। 1500? জি ঠিক একদম।
ফিক্সড, এটাই ফিক্সড। এগুলো ব্লাড লাইন অনেক ভালো, বুঝছেন, 2 দশকে ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে দর্শক, স্পেশাল একটা কবুতর দেখে আপনাদের আজকে সেরা কালেকশন, কালদম ফুল স্পিরিট, সাদা ঠোঁট সাদা চারি, এই যে মাদিটা, দুইটাই খুব ভালো কষে, খুবই ভালো কষে। কিরকম চাচ্ছেন ভাই? এই পেটা 3000 টাকা রাখবো একদম ফিক্সড। 3000 একদমই? একদম ভাই, একদম ভাই। আমার লাভ সীমিত, 2 দামের কাজ করলে আমার চলবো কোন? কাস্টমাররা তো বুঝে না, তাও ভাই একটু ছাড় দেন, একটু ছাড় দেন। এত কমে এই কবুতর কই পাইবো ভাই? ঠিক আছে ভাই। দর্শক ওদের লেজটা একটু দেখাই দিই, মাদিটা এটা, নটটা একটু ধরুন। ঠিক আছে ভাই। দর্শক আরেকটা সুন্দর পেয়ার দেখো, লাল মুসলমান। আমরা কিন্তু কালারিং গুলো একসাথে দেখাচ্ছি, এরপরে হচ্ছে আমরা গিরিবাজের দিকে যাবো ইনশাল্লাহ। ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, শেষ পর্যন্ত না দেখলে ধামাকা বুঝতে হবে। লাল মুসলমান পেয়ারটা কিরকম চাচ্ছেন? এটা 2000 টাকা রাখা যাবে, নর্মাদি 12টা ফ্রেশ, 3 মাস চেকের। নটটা একটু ধরেন তো ভাই। মাশাআল্লাহ সুন্দর আছে, একেবারে কালারটা দেখছেন, লাল টকটকা কালার। ঠিক আছে ভাই। দর্শক এই হচ্ছে পেয়ারটা, কত চাইলেন? 2000 টাকা রাখা যাবে ফিক্সড ভাই, একদমই না? জিনিস ভালো ভাই, কোয়ালিটি। ঠিক আছে দর্শক, এরপর আমরা গিরিবাজের দিকে যাই। পিঠার মজুয়ালা বাঘা একটা পেয়ার, অনেক সুন্দর, সিলভার টাইপের, একেবারে সিলভার, পুরো সিলভার কবুতর। চুইঠাল কিন্তু চুইঠাল মুজালা, দুটোটা একেবারে সেম টু সেম ট্যাগ লাগানো, একই ধরনের কবুতর। কিরকম চাচ্ছেন ভাই? নটটা একটু ধরে দেখান, নটটা দেখুন, কালারটা একটা পাক কোনো মিসমার্কিং নেই, একটা লেজ কোনো মিসমার্কিং নাই। নরের পায়ে যে ট্যাগ লাগানো, মাদির পায়ে ওই ট্যাগই লাগানো। ঠিক আছে, মাদিটাও তাহলে একটু দেখান, মাদিটা দর্শক। ঠিক আছে, তো এটা কিরকম চাচ্ছেন ভাই? এটা 2500 টাকা রাখা যাবে ফিক্সড। 2500 কি একদম ভাই? বাঘা মুজালা চুইঠাল, কোয়ালিটি খুবই ভালো, কোনো ফাটা টাটা নাই। বাঘার মধ্যেও কিন্তু ফাটা আছে, যদি পাক একদম সাদা টাদা থাকে অনেক সময়, ফাটা, কোনো ফাটা নেই, একেবারে কোয়ালিটি। ঠিক আছে ভাই। একটা ঘুরে না কেন? এখন দেখ, কবুতর সিলভার কবুতর, পুলিশ মাদিটা দেখি, নরমালি ফুল স্পিড, মাদিটার গিয়ারটা অনেক সুন্দর, দুইটাই লাল গিয়ার, একেবারে সুন্দরী কবুতর, যে বলে অরিজিনাল সুন্দরী কবুতর। একেবারে অরিজিনাল সুন্দরী কবুতর, দুইটা কবুতরই লাল গিয়ার ভাই, আর বুট ঠোঁট দুটোটা। কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা? পেটটা একবারে 2500 টাকা রাখবো, কোনো দামাদামি হবে না ভাই, একবারে সীমিত লাভ ভাই। দর্শক 2500 টাকা চাচ্ছে ভাই, এটা কি একদমই ভাই? একদম একদম ভাই। এই যে নটটা দেখেন, আপনি দেখাই আমি দুইটা, এই দেখেন কোয়ালিটি দেখেন, একেবারে পুরো চট বান সিলভার হয়ে গেছে। ঠিক আছে ভাই। দর্শক যারা সারাসারি করতে চান তাদের জন্য একটা পেয়ার দেখেন, এই নরের জেনারেশনের ভাই বাধ্যতা 60-65 কিলো রেজাল্ট করা আছে। নটটা এখন মল্টিং আছে, ঠিক আছে ভাই। একটু ধরেন তো নটটা, অনেক সুন্দর চোখের কবুতর, অনেক সুন্দর। যারা কবুতর ছাড়াছাড়ি করতে চায়, যারা কবুতর কিনে, তারা কালেকশন হয়ে যায়। কিরকম চাচ্ছেন পেয়ারটা? সাইজ বড়, তাই মাদিও দিছি, বড় সাইজের মাদিও ছাড়াছাড়ি লেনে। এটা 1500 টাকা রাখা যাবে। 1500 দেন আজকের জন্য 1200।
একবারে পানির দাম। নরের দামই আছে 1200। ঠিক আছে। চোখের একটা কবুতর দেখাবো ভাই, একেবারে আনকমন সুন্দর চোখের কবুতর দেখেন। এই কবুতর এই চোখ কিন্তু আপনি সচরাচর দেখেন না, একেবারে আনকমন। এটা বলে হলো বিলাই চোখ। এটা দুইটা চোখ একই রকম সেম, আর ওই চোখটা যেরকম এই চোখটা ওরকম সেম চোখ। ডিম বাচ্চা নিয়ে কেউ সংকোচ নেবেন না, ডিম বাচ্চা গ্যারান্টি আছে কবুতরের। বিলাই চোখের পেয়ার, এই যে মাদির চোখটাও সেম নরের চোখের মতোই। এই দেখেন, নর একটু সাবেকি ব্লাড লাইন, মাদি একটু ইয়াং জেনারেশন। আনকমন চোখের কবুতর, ছাড়াছাড়ি বাচ্চা যেরকম ছাড়াছাড়ি করতে পারবেন ওরকম ইউনিক ব্রিড। এই ধরনের চোখের কবুতর এখন আর দেখা যায় না। কিরকম চাচ্ছেন পেয়ারটা? এই পেয়ারটা 1500 টাকা রাখো ফিক্সড। ফিক্সড 1500। আমি নরই বিক্রি করতে পারবো 1500। তারপরে ইউটিউবে দেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে আর কি কমাই দিতে হয়। ঠিক আছে ভাই। দর্শক একটা খাকি পেয়ার দেখবো। রেজাল্ট ভালো হবে, বাচ্চা যদি রেজাল্ট করতে চায় সেক্ষেত্রে রেজাল্ট ভালো হবে। দুইটা কবুতর নটটা একটু ধরেন তো ভাই, নটটা দর্শক খুবই সুন্দর, ফুল জাবরা। দেখেন, ঠিক আছে। কিরকম চাচ্ছেন পেয়ারটা? এটা 1200 টাকা রাখো ফিক্স ভাই। 1200 টাকা ফিক্স রাখো। ঠিক আছে। দর্শক ভিডিও শুরু থেকে দেখছেন একটা পাতির নট ডাকতেছিল, ঠিক আছে। এই সেই পাতির নটটা অনেক সুন্দর ডাকেও, আর 12 মাশাআল্লাহ আছে ভালোই। আসলে এক সাইড থেকে রোদ্দুর হতে ভিডিও কেমন হচ্ছে বুঝতেছি না এদিক থেকে। নটটা একটু ধরে দেখেন। পরগুলো দেখি। ঠিক আছে। এটা কিরকম চাচ্ছেন ভাই? এটা 2000 টাকা রাখা যাবে। 2000? জি। দর্শক প্যাডটা ভাই 2000 টাকা চাচ্ছে একদম ভাই। এটা একদম জি। ঠিক আছে। দর্শক 35 সেকেন্ড প্যাড। এই নটটাও কিন্তু অনেক সুন্দর। নটটা একটু ধরে দেয়। দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় সেক্ষেত্রে একটা প্যাকেজ সিস্টেমে দেওয়া যাবে, সমস্যা নাই। এই দেখেন একেবারে কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এই প্যাডে কত যাচ্ছে? এই প্যাডটাও দেওয়া যায়, কিন্তু যদি দুই জোড়ায় কোনো ভাই একসাথে নেয় সেক্ষেত্রে একদম 3500। শুধুমাত্র দুই জোড়া একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট পাবে। ঠিক আছে ভাই। আর আমি একটা পেয়ার দেখাবো, অসাধারণ একটা পেয়ার। এদের হাইট, এদের ঠোঁট, নখ সবই অ্যাকুরেট, একবার র আর্মি জেনারেশন। নরমাদি একটু দুইটাই ধরে দেখান সংক্ষেপে। নটটা, হ্যাঁ ভাই, এটা হচ্ছে আর্মি নটটা। দর্শক আজকে শুধু কবুতর ছুটতেছে, সেই জন্য একটু ঝামেলা হইতেছে ভিডিও করতে। পরগুলো দেখি ভাই, মাশাআল্লাহ দেখেন। ঠিক আছে ভাই, ওই কবুতর দেখি। আর মজার বিষয় হচ্ছে নরমাদি দুইটাই একেবারে সমান সাইজ, সমান ক্যাটাগরি, একদম সবকিছু সমান আছে। ঠিক আছে। কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা? এই পেয়ারটা 2500 টাকা রাখা। 2500? হ্যাঁ, একেবারে র আর্মি কবুতর।
যারা র জিনিস ভালোবাসেন তাদের কাছে 2500 টাকা কোনো ঘটনাই না। এক জোড়া র আর্মি কিনতে গেলে এই বাজারে এখনো 8000-10,000 টাকা লাগে। পাওয়া যাবো তারপরে 8000-10,000 পাওয়াই যায় না। এরকম রেয়ার কালেকশন ঠিক আছে দর্শক, এরপরে হচ্ছে পুরনো জাতের একটা আপনাদের বাঘা সবুজ গোলাপ পেয়ার দেখাবো। দেখেন, যারা পুরনো জাতের কবুতর খুঁজেন, আমি বলছিলাম ভিডিও শুরুর দিকে যে আজকে পুরনো জাতের কিছু কবুতর আছে, বিশেষ করে কয়েকটা নট দেখাইছি আজকে সুন্দর সুন্দর। ভাই নটটা একটু ধরে দেখি। কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই? এই জোড়াটা 1200 টাকা রাখবো। 1000 দিয়ে দেন। আচ্ছা, ভিডিও তো শেষে জান, আপনার কথা রাখলাম 1000। দর্শক, এই পেয়ারটা আসলে যারা পুরনো জাতের কবুতর খুঁজেন বা ক্রস দিয়ে ভালো বাচ্চা কাচ্চা উড়াইতে চান, তারা এগুলো কালেকশন করতে পারেন। আশা করা যায় ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা দিয়ে উড়াইতে পারবেন মজা করে। ভিডিও শেষ পর্যায়ে দর্শক, কালদম তো আজকে অনেক দেখাইলাম, আবার ভিডিও শেষে মনে করেন যে লাস্ট একটা ধামাকা ওভার দম, 15 দমের নর, 14 দমের মাদি। এই দেখেন সাইজও মাশাআল্লাহ। এটা একবারে ভিডিও লাস্ট পেয়ার, তাই এটা লিখে দিয়েছিলাম ধামাকার জন্য। এইটা হচ্ছে মাদিটা দর্শক, মাদিটা সর্বশেষ ধামাকা কিন্তু এখনো বাকি। ভিডিও পুরোটা দেখতে হবে আজকে, যারা পুরোটা দেখবে তারাই লাভবান। এই যে মাদি কিন্তু 14 দম ভাই, একবারে নিউ অ্যাডাল্ট কবুতর, ডিওটা সাইজে খুব বড়। ডিওটা কিন্তু ইন্ডিয়ান ব্লাড, আমার লোকাল ব্লাডের কালদম নাই। এই পেয়ারটা কত চাচ্ছেন? এই পেয়ারটা 3500 টাকা, সাথে একটা ধামাকা অফার আছে ভাই। যদি কোনো ভাই দুই জোড়া একসাথে নেয়, সেক্ষেত্রে আগে দাম বলি 5000 টাকা ফিক্সড। আরেকটা পেয়ার ধামাকার, আরেকটা পেয়ার কি পেয়ার? ওইটা একেবারে মনে করেন যে হিডেন রাখছিলাম। এই দেখো, এক জোড়া মাকড়া বাঁকা। ওয়াও, এগুলো নিউ অ্যাডাল্ট কবুতর, কালার প্রবলি সিলভার হয়ে যাবে 2 বছর গেলে। দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় সেক্ষেত্রে 5000 টাকা ফিক্সড। আর যদি ভেঙে নিতে চায় সেক্ষেত্রে বাঁকা দুইটা 2000, কালদম দুইটা 3500, টোটাল 5500 টাকা। যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রে 5000 টাকা দিয়ে দেবো লাস্ট অফার আজকে। দর্শক, কবুতরগুলো দেখলেন, আশা করতেছি ভাই নটটা, এই বাঘার নটটা একটু দেখি। এটা দেখে ভিডিওটা শেষ করবো দর্শক। যারা আমাদের সাথে ছিলেন, এক দশকের কবুতর ভাই, একেবারে সিলভার হয়ে যাবে কালার। ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর ভিডিওটা আজকে ছাড়তে একটু লেট হলো, জন্য আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। লাস্ট ধামাকাটা আশা করি আপনাদের ভালো লাগছে, অনেক সুন্দর দুইটা পেয়ার। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কালেকশন করবেন। আসসালামু আলাইকুম।